আমরা এখন টয় ট্রেন সফর করবো। ওই টয় ট্রেনে অনেকেই মনে হয় নতুন দেখবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর। আমি আজ এসেছি লালবাগ মতিঝিল পার্ক, নিউ মতিঝিল পার্ক। এর আগেও একটা ভিডিও তোমাদেরকে আমি দেখিয়েছি। আজকে দেখাবো, আজকে স্পেশাল দেখাবো। এখানে যে টয় ট্রেনটা আছে আমার পিছনে টয় ট্রেন, ওই টয় ট্রেনের ভিডিওটা আমরা করে দেখাবো। সঙ্গে থেকে চলো আমরা টয় ট্রেনটা ঘুরে দেখাই আজকে। এখন মুর্শিদাবাদ স্টেশনে আছি। বন্ধুরা, আমরা এখন টয় ট্রেন সফর করবো। এটা হচ্ছে টয় ট্রেন, দেখতে পাচ্ছ। আমরা এই টয় ট্রেনটাই ঘুরবো। এখন যে টয় ট্রেনটা ছিল না, হ্যাঁ টয় ট্রেনটা এখানে আসলো, এসে দাঁড়ালো, আমরা উঠে পড়লাম। এখানে এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে টিকিট প্রতিজন 40 টাকা করে। আমরা দুজনের টিকিট নিলাম, 80 টাকা নিল। আমরা চলে আসবে ঘুরতে, এনজয় হবে, দারুণ এনজয়। এটা পুরো মতিঝিল পার্ক থেকে ঘুরে ঘুরে দেখাবে। সঙ্গে থাকো। আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ইঞ্জিন এই টয় ট্রেনের। আমরা সামনের বগিতেই আছি। খুব ঝাঁকুনির ট্রেনে। গোলাপের বাগানটা সব ছুড়ে দিয়েছে।
একটাই খারাপ লাগছে, এই যে ঝাঁকুনি। অনেকেই মনে হয় নতুন দেখবে যে কোনো লাইন পাতা নেই, অথচ ট্রেন চলছে। মাঠ দিয়ে এবার নিচে নামছে। ট্রেনটা এখন ঘুরে যাচ্ছে। আমরা এখন এই ট্রেনটা আসলাম, এখানে একটু 5 মিনিটের জন্য বিরতি দিল। আমরা দেখি 5 মিনিটে কী করা যায়, সামনের টুকু একটু ঘুরে দেখি। বন্ধুরার সঙ্গে থাকো। ট্রেনে যে ঝাঁকুনি বাবা, এই ট্রেনে প্রথম এত ঝাঁকুনি পেলাম আমরা। আর এদিকে ট্রেনটা আমাদের দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। মামা কেমন লাগছে এসে? ভালো লাগছে। কেমন লাগছে? খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে। আমাদের হঠাৎ করে আসা বন্ধুরা, আজকে আমরা হঠাৎ করে চলে আসলাম, কোনো প্রোগ্রাম ছিল না। মামা বললো চলো ঘুরে আসি, আমি বললাম হ্যাঁ ঘুরে আসি। কোথায় যাবো? তা চলো। ট্রেনে ওঠার পর আমরা ডিসাইড করলাম যে আমরা লালবাগে বা মুর্শিদাবাদে নামবো, তাই আমরা চলে আসলাম। তোমাদের জন্য একটা ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিচ্ছি, যে সভা বসেছিল মির্জাপুরের সঙ্গে, সেইটা এটা। এখানে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল। ওই কারণে ওখানে যুদ্ধটা শুরু হয়ে গেল, কারণ ওখানে একে যুদ্ধের প্লেসও ছিল, আমবাগান ছিল, অনেক নদীর তীর ছিল, জন ছিল, স্থান ছিল, বন ছিল। এবং আগে গিয়েই ওই যে যেটা বলেছিলাম আমি, ওই হান্টিং হাউস, ওইখানে গিয়ে তাদের সেনার সব ছাউনি নিয়ে নিল এবং ওখানে আমাদের ট্রেনে হর্ন দিয়ে দিয়েছে, আমাদেরকে এবার ট্রেনে উঠতে হবে, আমরা সেখানে যাচ্ছি। বন্ধুরা আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে, ইঞ্জিন চালু করে দিয়েছে, এবার আমাদেরকে ট্রেনে উঠতে হবে। আবার যেখানে উঠেছিলাম সেখানে ছেড়ে দেবে। এখানে দুইভাবে টিকিট পাওয়া যায়, এক রিটার্ন আর এক এখানে এসে নামিয়ে দিবে হাফ টিকিট, আর এখান থেকে গেলে আবার ফেরত গেলে ডবল টিকিট, অর্থাৎ 40 টাকা, আর আসা 20 টাকা, শুধু আসলে 20 টাকা। আমাদের ট্রেন আবার পাকা সড়ক ধরল। এই জায়গাটা ঝর্ণার সিস্টেম ছিল, সেই জিনিসটা নেই, দেখতে এখন হাতে হয়ে গেছে। এখানে অনেক জল ছিল, কী ব্যাপার এরা পরিচর্যা কেন করছে না জানি না। এখান থেকে ফোয়ারা বেরোতো, লাইটিং। বিশ্ব বাংলা, আমরা এটা দেখছি বিশ্ব বাংলা। সূর্য লাল আকাশে, এবার সূর্য অস্ত যাবে। দেখতে পাচ্ছ লাল। আমার মামু বলছে ট্রেন না ট্রাক্টারে যেমন লাফায় তেমনই এখানে লাফাচ্ছে। বন্ধুরা খুব অসুবিধা হয়েছে ভিডিও বানাতে, প্রচণ্ড লাফাচ্ছে, যেহেতু এই ট্র্যাক নেই, উইদাউট ট্র্যাক ট্রেন চলছে। এবার আমাদের শেষ গন্তব্যে পৌঁছে গিয়েছে, এখানে আমরা নেমে যাব। হ্যাঁ, স্টেশনে পৌঁছে যাচ্ছি আমরা, স্টেশনে ঢুকে পড়ছে ট্রেন। বন্ধুরা এইমাত্র আমরা ট্রেন থেকে নামলাম, ট্রেনের ভিডিওটা বানালাম, কিন্তু একটাই আফসোস, ট্রেনটা খুব লাফাচ্ছিল। লাফানোর কারণে
ভিডিওটা একটু জার্কিং হয়েছে, বুঝতে পারছি ভাইব্রেশন হয়েছে। তা যদি ভিডিওটা ভালো লাগে তা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করবে এবং ভিডিওটা একটু শেয়ার করে দেবে বেশি বেশি করে বন্ধুদের কাছে। আর বেল আইকনটা জোরের সাথে দাবিয়ে দেবে, যাতে এরকম সুন্দর সুন্দর নতুন ভিডিও এই চ্যানেলে দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের ভিডিওয় দেখা হবে আবার কোনো একটা সময়ে। ওকে, বাই।